हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल पेट लवर মহিষাদল यूट्यूब चैनल। तो फ्रेंड्स, आज के भिडियोर टपिक हलो জার্মান শেপার্ড পাপি। পাপিগুলির মাদারকে দেখছেন আপনারা পাপির সঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো এরকম আরও ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এবার আসছি পাপির কোয়ালিটির ওপর। দেখুন, পিওর লং কোট, বিগ বোন, ব্ল্যাক অ্যান্ড টেন কালার এবং অ্যাঙ্গুলেশনের সঙ্গে খুব ভালো কোয়ালিটির জার্মান শেপার্ড পাপি। দেখুন, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটির শেষে পাপিগুলির ফাদারের ভিডিও আছে। মাদার তো দেখিয়েই দিয়েছি, ফাদারকেও দেখে নেবেন, ভিডিওর শেষে দেওয়া আছে। তো মাদার আর ফাদার দেখেই বোঝা যায় পাপিগুলি কীরকম হবে। তাছাড়া কোয়ালিটি আপনার সামনেই আছে। টেল দেখুন, খুব ভালো কোয়ালিটির পাপি। কেউ যদি বাড়িতে পোষ্য হিসেবে রাখতে চান একটি ভালো কোয়ালিটির জার্মান শেপার্ড ব্রিড, তো তার জন্য একদম খুব ভালো পাপি। তো বাকি বলি, এই চারটে পাপ্পির মধ্যে দুটো মেল দুটো ফিমেল। তো ফিমেল পাপ্পিগুলো সেল হয়ে গেছে, দুটো মেল পাপ্পি অ্যাভেলেবেল আছে। এই একটি মেল পাপ্পি অ্যাভেলেবেল আছে। এটি ফিমেল পাপ্পি, এটি সেল হয়ে গেছে। ঠিক আছে, এটি ফিমেল পাপ্পি সেল হয়ে গিয়েছে। প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটি মেল পাপ্পি এবং ওর পাশেই রয়েছে আরেকটি মেল পাপ্পি রয়েছে। তো পাপ্পিগুলো অ্যাঙ্গুলেশন দেখুন, পাপ্পিগুলো 30 ডেজ এর পাপ্পির ভিডিও। পাপ্পিগুলি এখন এজ হয়ে গেল 35 ডেজ। দেখুন, খুবই ভালো কোয়ালিটির পাপ্পি, কোনো ক্যানেল ব্রিড নয়, আমারই বাড়ির হোম ব্রিড জার্মান শেপার্ড লং কোট পাপি। তো এবারে আসা যাক পাপিগুলির প্রাইসে। দুটো মেল পাপ্পি রয়েছে, প্রত্যেকটি মেল পাপ্পির প্রাইস হয়েছে 16,000, 16,000 টাকা। তো লোকেশান হলো ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুর জেলা, পিএস পুলিশ স্টেশন, মহিষাদল। তো ডেলিভারি অ্যাভেলেবেল নয়। কেউ যদি নিতে চান আপনাদেরকে এসে পাপ্পি দেখে, মাদার ফাদার দেখে পাপ্পি নিতে হবে। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার ফোন নাম্বারে, যেটি ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। ওখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন বা ডাইরেক্ট কলও করতে পারেন, যে কোনো ডিটেল। খুবই ভালো কোয়ালিটির লোম কোয়ালিটি দেখুন বা কালার দেখুন, বোন দেখুন, অ্যাঙ্গুলেশান সব কিছুই পারফেক্ট। তো কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখুন, পাপিটি 20 দিনের পিক, কত সুন্দর অ্যাঙ্গুলেশান এবং ব্ল্যাক অ্যান্ড ট্যান কালারের ওপরে। তো এটি হলো পাপির ফাদার, কোয়ালিটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, নতুন টপিকের সঙ্গে। আজকের মতো বাই বাই বন্ধুরা।